প্রকৃতিতে যেন বসন্ত লেগেছে, অথচ এখন শীতকাল। মাঘে ভরা শীত, ধুলা আর কুয়াশায় ধূসর প্রান্তর। তাও দূর থেকে হলুদ আবার আহ্বান, চারদিকেই হলুদের সমাহার। এ যেন রূপকথার রাজকুমারীর গায়ে সবাই কনেকে হলুদ দিতে এসেছে। এসেছে প্রজাপতি, মৌমাছি, হলুদিয়া নীলরাঙা পাখি, পোকামাকড় থেকে শুরু করে রাজ্যের প্রজারা। ভ্রমণ মধু খুঁজে ফিরছে ফুলে ফুল। ষড়ঋতুর দেশ, প্রতিটি ঋতুই যেন ভিন্ন বৈচিত্র্য নিয়ে আসে। কখনো মাঠঘাট চৌচির করা গ্রীষ্ম, কখনো মুষলধারে বর্ষণ, কখনো শিশির ভেজা কুয়াশাচ্ছন্ন পরিবেশ, আবার কখনো হলুদ রঙে ছেয়ে থাকা দিগন্ত। হলুদ পাকিছে, হলুদ বরণে রঙিন কুষার আবছা হাসিকে আকাশ ফেরির ছেয়ে পল্লী কবি জসীমউদ্দিনের এমন বর্ণনার মতোই যেন হলুদ ফুলের গালিচায় সেজেছে সাবদির প্রতীক। সরিষার ফুল যেন দিগদিগন্ত রাঙিয়ে দিয়েছে। প্রকৃতি যেন হলদে শাড়ি পরা তরুণীর সাথে সজ্জিত হয়ে নতুন রূপে আবির্ভূত হয়েছে। সাবদির মাঠে মাঠে হিমেল হাওয়ায় দৌড় থাকছে হলুদ সরিষা। মাঠ জুড়ে সরিষা ফুলের মর্মভূমি। শান্তিতে সরিষা ফুলের চাষ হয়েছে। সরিষার নয় বিরাম দৃশ্য পাল্টে দিচ্ছে বিভিন্ন ফসলের মাঝে ঝিল। চারিদিকে এখন শুধু হলুদ সরিষা ফুলের বর্ণিল সমারোহ। এক ফুল থেকে আরেক ফুলে মৌমাছি গুনগুন শব্দে, ফুলের রেণু থেকে মধু সংগ্রহের প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধ। দিগন্ত চোরা মাঠে যতদূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ রঙের মাখামাখি। হলুদ রঙের আবিরে ভরে ওঠে পথিকের মন। ইটপাত ধরে শহরে নাগরিক ব্যস্ততা ভুলে সৌন্দর্য পিপাসুরা দৃষ্টিনন্দন চোখ জুড়ানো সরিষা ক্ষেতের শোভায় ঘুরতে যায়। সরিষা মনোমুগ্ধকর দৃশ্য ভুলিয়ে দেয় শহুরের ব্যস্ততা।